हरी कृष्णा हंकर गुरु श्रीमद् भागवत दशम स्कंध माज भाग अक्रूर हस्तिनापुर गमन हुक निगदती सुना सुभद्रार नाती कृष्णर वचन हिये धरिदान पति हस्तिनापुरत गया भैलंत प्रवेश देव ब्राह्मणर गृहे प्रकाशे विशेष थाने थाने শুনি মহা হরির কীর্তন পুরবাসী যশ রাশি প্রকাশে শুভন রাজার মন্দিরে প্রবেশিলা মহামতি বহি আছে ধৃত রাষ্ট্র রাজা সভাপতি দেখিয়া আসন্ত ভীষ্ম বিদুর সহিত পঞ্চপুত্র সমে কুন্তি আসন্ত তহিত সোমদত্ত পুত্র সমে বাহ্লিক নিপতি দূর্ণ কৃপ অশ্বস্থামা আশয়ত হিতি কর্ণ দুর্যোধন আনু বন্ধুগণ যত দেখিলা অক্রূরে হবে আশা সমাজত অক্রূরক দেখি হবে হরহিত মনে আশাহী বই খাইলানিয়া বিচিত্র আসনে ভীষ্ম আদি কৰি হবে পুছিলা সাদৰি কংসবধি কুশলে আসন্ত ৰাম হৰি কহিলা অক্রূরে হবে জ্ঞাতির কুশল তা সম্বার কুশল পুছিলা মহাবল ধৃতরাষ্ট্রে করিলা
বিস্তর শত কার ভোজন করায়া দিলা বস্ত্র অলংকার। কৃষ্ণর বসনে বীর রহিলা তোহিত ধৃতরাষ্ট্র নিপতির কার্য জিঘাংহিত। অন্ধকনি পতিয়াতি ধীরনু হে মতি হতে কহন্ততি তার হবে মন্দ মতি। শুনে কর্ণ শকুনির সলছন্দ বাদ পাণ্ডবত হন্তে পাবে সততে বিষাদ। পাণ্ডু পুত্র খবর সমস্তে সদ গুণ তেজে বলে বুদ্ধি হবে কার্যতে নিপুণ। তা সম্বাক প্রশংসা করয় হবে প্রজা কেতিক্ষণে হইব যুধিষ্ঠির মহারাজা। ও দুর্যোধন আদি যত আছে দুস্ত সয় পাণ্ডবর প্রশংসা ক কেহুন আমার রাজ্য তো এত মানক ডাপ আট পড়ে কোন আর সহিবে প্রতাপ। উমলন্তে কুত করি লগাবে কন্দল কিছু কোনোয়ারি দেয় নিপতি তখল। এই রাম শুনি ধৃত রাস্তে পাণ্ডবক দে দুঃখ তাকে দেখি অক্রূরর মনত অসুখ। আউর দিনা গইলা বীর বিদুর থাবে সেই থানে গইলা কুন্তি আতি দুঃখ ভাবে। ভ্রাতৃ অক্রূরক দেখি চাপিলা ঊশ্বর মকমকি কান্দন্ত সুমরি জন্ম ঘর। এই রাম লুত কপুরিত মুখ দুঃখে মহা শান্তি শুনা দানপতি বুলি বার্তা কপুষন্তি। পিতৃ মাতৃ ভাতৃ মূর আসন্ত কইলানে মই দুঃখিনীক কিবা সুমরন্ত মনে। বহুদেব ভাই মূর পরম দায়ার তেহে কি স্মরন্ত দুঃখী পুত্র কমার। রাম দৈব কি রোহিণী কিবা
কুমরন্ত মুক ইয়ানু জ্ঞাতি গণর যতে কনারী লোক পুষক নু পুষক আনু যত বন্ধু গণ তা সম্বাত হন্তে কিবা সিজে প্রয়োজন ইহাকেহে পুছু মুত কহা জান্ত করি যাহাক স্মরণে মুর দুর্গতি কতরি তলুক ঈশ্বর ভৈল ভাতৃরত নয় ভকত বৎসল কৃষ্ণ দেব কৃপাময় মুর পুত্র গণক পেশীর পুত্র বুলি সুমরন্ত মুক কিবা দেব বনমালি তানে জ্যেষ্ঠ ভাই রাম কমল নয়নে তেহে কি আমাক সুমরন্ত স্নেহ মনে রাম শত্রুর মধ্যত দুঃখ পাউরাত্রি দিনি বিকর মাজত যেন সপুত্রাহরিণী ইকি গুসাইবন্ত দুঃখ আশি নারায়ণে করিবন্ত শান্ত মুক মধুর বসনে বাপ মরা পাঞ্চ মুর অনাথ সওয়াল তাকে কি পালিবা আসি বান্ধব গোপাল দেখিও অক্রুর মুর প্রাণ খানি দহে শয়নে ভোজনে মুর শরীর নহে পাঞ্চগুটি পুত্র মুর আতি অনাথিতি ধৃতরাষ্ট্র মরাই বাক চাহে দিন রাতি করাইলে ক ভীমক দুর্ঘুর বিষপান তাতো নারায়ণে সে করিলা পরিত্রাণ রাম আনু অসংখ্যাত চিন্তে মারিতে উপায় কি করিব কৃষ্ণ বিনে নাহি কে সহাই স্বপন তু চিন্তু মই কৃষ্ণর শরণ কৃষ্ণ বিনে ইষ্ট বন্ধু নাহি আনজন একান্তে শরণ লইলু মইনী মাখিতি এহি বুলি মহাসতি করন্ত কাকুতি হে কৃষ্ণ কৃষ্ণ মহাকৃষ্ণ নিরঞ্জন সমস্তরে
आत्मा हरि कमल नयन। শিশু পুত্ৰ সমেয়াত পাওঁ মহাক্লেশ, শৰণে পঢ়িলো প্ৰভু ৰাখাহি শিকেশ। তোমাৰ চৰণ কমলত বিনে আন, সংসাৰী লোকৰ নাহি কয় ৰক্ষাস্থান। মৃতময় সংসাৰত ভয় আছে যাৰ, তজু পদ দিনে তাৰ নাহিকে নিস্তাৰ। এতেকে তো মাত মই পঢ়িলো শৰণ, নমো নমো কৃষ্ণ ইষ্ট দৈবকী নন্দন। তুমি বিনে মোৰ প্ৰাণ বন্ধু নাহি আন, অনাথৰ নাথ প্ৰভু কৰা পৰিত্ৰাণ। শুকনি গদতি শুনা অৰ্জুনৰ নাতি, তোমাৰ প্ৰপিতা মহী কুন্তী মহাসতী। ইষ্টবন্ধু মাধৱক সুমৰি সুমৰি, এহি বুলি অনেক কান্দিলা দুখ কৰি। কুন্তীৰ কাৰুণ্যবাণী শুনিও প্ৰচুৰ, মহাদুখ মন ভৈলা অক্ৰূৰ বিদুৰ। হলুতক মুখে তাংক প্ৰবোধন্ত দুই, থাকিওক কুন্তী চিন্তা এৰি সুস্থ হৈ। তজু পুত্ৰ গণে কৰি বেক প্ৰতিকাৰ, কৃষ্ণৰ প্ৰসাদে সবে পাইবা ৰাজ্য ভাৰ। কৃষ্ণৰ চৰণে মাত্ৰ কৰিও ভকতি, আপুনি ঈশ্বৰে সবে গুচাইবে দুৰ্গতি। কহিলা অক্ৰূৰে মাধৱৰ গুপ্য কথা, যি কাৰণে তাংক পথাই লন্ত যথা তথা। শুনিয়া কুন্তীৰ মনে ভৈলা মহাসুখ, জানিলো মাধৱে গুচাইবে হব দুখ। অক্ৰূৰ আছিল তথা কতিপয় মাস, ধৃতৰাষ্ট্ৰ নিপতিৰ বুজিতে জিগাংশ। পাণ্ডৱক হিংসা আতি কৰে দিনে ৰাতি, জানি কৃষ্ণ পাশক যাইবাক ভৈলা মতি। ধৃতৰাষ্ট্ৰ নিপতিক বুজাইবাক প্ৰতি, সভাৰ মাজক চলি গৈলা দানপতি। ৰামে কৃষ্ণে বুলি খেদাই লন্ত যেন কৰি, পাণ্ডৱৰ হিত চিন্তি বুলিলা সাদৰি। অক্ৰূৰ বদতি শুনি উক কুৰুনাথ, বিচিত্ৰ বীৰ্যৰ ক্ষেত্ৰে তুমি ভৈলা জাত। কৌৰৱ বংশৰ কীৰ্তি কৰিলা বৰ্ধন, তজু ভাই পাণ্ডু আছিল অন্ত মহাজন। তাহান মৰণে এবে তুমি ভৈলা ৰাজা,
নিজ গুণে রঞ্জি হবে পালিলা প্রজা আপন পরত প্রবর্তিবা সমবুদ্ধি তেবে যশ লভিবা সাধিবা মন সিদ্ধি নুহি যেবে বিষম কৰাহা তুমি মতি জগতে নিন্দিবে তেবে যাইবা অধুগতি হেন জানি সম স্নেহ কৰিবা তাহাক আপন পুত্ৰৰ মত পাণ্ডৱ গণক বিশেষত যত দেখা হবে মায়া জাল ইটো সংসারত না থাকয় চিরকাল আশুক বান্ধব পুত্র ভার্যা ধন জন আপনার শরীর নুহিকে চিরন্তন একে উপজয় প্রাণী মরে একে সরে একে সরে ভুঞ্জে যত পুণ্য কাসরে একে সরে ভুঞ্জে যত করে পাপ সয় পুত্র মিত্র ভাতৃতাক কেহু ন পাবয় নুবুজিয়া ধন সানসে পাতক আসরি সকল ধনক পুত্র মিত্রে খাই বেড়ি অলপ জলত যেন মচ্ছর বিলাস জল শুকাই গইলে হুয়ে তিলেকে বিনাশ মোর পুত্র ভার্যা বুলি কয় নিষ্ঠ করি যাকে যাকে পুখে পালে অধর্ম আসরি জীবন্ততে তাকতে বে করে পরিহার নভৈলা নিস্তার সিতু পাপি দুরাচার পাশে একে সরে সিটু পাপ খানি লয়া জমঘরে চলে কেহু নকৰয় দায়া তমু নৰকত পৰি পাৱে নানা দুখ নাহিকে নিস্তাৰ সিটো কৃষ্ণত বিমুখ হেন জানি ৰাজা তুমি হুয়ুক শুনয় যত দেখা শুনা মানে স্বপ্ন মায়াময় আপোনাক আপুনিও নিয়মী সম্প্ৰতি পাণ্ডৱতে আপোনাতে হুয়ু সমমতি ধৃতৰাষ্ট্ৰ বদতি শুনিও দানপতি যতে কহিলা মানে কল্যাণ যুগুতি শুনি শুনি টিপিটি ন খন্দে মোৰ চিত্ত মনুষ্যে পাইলে কজেন দুর্লভ অমৃত প্রভু মূল পাতকীর চঞ্চল হৃদয় ইহেন বসনে চিত্ত থির নুহি কয় ফটিক পর্বতে যেন অথির বিদ্যুতি পুত্র স্নেহে সদাই চঞ্চল মূরমতি যদি বোলা তুমি হবে জানাহা আপুনি তভু কেনে মোহ থির নুহে মনে গুণি জানিলেও মোহ পাপ তেজন ন যাই ঈশ্বরর মায়া ইটু নাহিকে উপায়ী
ঈশ্বরে করন্ত যাক যিমত ব্যবস্থা তাহান ইচ্ছাক কোনে করিবে অন্যথা জুনু বোলা ঈশ্বর বোলাহা তুমি কাক শুনা তেবে কহু নিষ্ঠ করিয়া তাহাক হরিবাক লাগি পৃথিবীর মহাভার দৈবকিক আখি যিটো ভৈলা অবতার তেহেন্তে তু তলৈক ঈশ্বর মহাহরি যার নাম স্মরি মহা দুর্গতি নিস্তরি তাহান মহিমা কহি কোনে পাওয়ে অন্ত সজন্ত পালন্ত সংহারন্ত ভগবন্ত ব্রহ্মা আদি দেবে নুবু জয় যার গতি হেন ঈশ্বর কমূর অলেখ প্রণতি তান মায়া পুত্র স্নেহ তেজিতে ন পারো কৃষ্ণর চরণে মাত্র নমস্কার করু যেহি লাগে সেহি করণ তুক যদুপতি এহি বুলি ধৃতরাষ্ট্র থাকিলা ন মাতি বুঝিলা অক্রুরে নিপতির অভিপ্রায় কুটুম্ব হবক মাতি করিলা বিদায় শীঘ্রে আখি পাইলা পাশে মথুরা নগরী কৃষ্ণ কনে দেখি চিত্ত ধরিতে ন পারি কৃষ্ণর রামর আগে করি নমস্কার কহিলন্ত বার্তা যত কৌরব রাজার কুন্তির কারুণ্য কহিলন্ত দুঃখ করি শুনি দীর্ঘ নিঃশ্বাস তেজিলা রাম হরি শুনা সভাসদ পদ মহাভাগবত ভকত বৎসল কৃষ্ণ দেখা কেন মত আপুনি করন্ত শুক ভকত কহ লাগি হেন দেব নভ জয় কিনু মন্দ ভাগি সংসারর শৌচ যিটো মহাপাপীগণ তারু শস্য যিটো নভজয় নারায়ণ তারু শস্য পহি নুবুজিলে তার সুখ তারু শস্য যিটো কৃষ্ণ কথাত বিমুখ তারু শস্য যিটো শাস্ত্র তত্ত্ব সব জানি একান্ত শরণে নভজয় চক্রপাণী তারু শস্য অত্যন্ত পাতকি নাহি আর কোটি কোটি জন্মে নাহি তাহার নিস্তার হেন জানি এক চিত্ত করি নর নারী কৃষ্ণক ভজিও মাত্র এক চিত্ত করি
হঠাতে শুনিও মাধ বড় গুণ নাম শ্রীচন্দ ভারতী ভনে বুলারাম রাম রাম হরি রাম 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 কৃষ্ণ ওয়া হরি ও রাম।